চীন এক উদীয়মান পরাশক্তি, হাঁটছে ক্রমবর্ধমান সমৃদ্ধির পথে। বৈশ্বিক অর্থনীতি ও সরবরাহ শৃঙ্খল ব্যবস্থায়ও নিবিড়ভাবে জড়িয়ে আছে দেশটি। কিন্তু এই দেশটি উইঘুরদের পাইকারিভাবে আটক করার এক কঠোর কর্মসূচি চালু রেখেছে। চীনের বিস্তীর্ণ জিনজিয়াং প্রদেশ আয়তনে জার্মানির প্রায় 5 গুণ। এখানেই উইঘুর জনগোষ্ঠীর বসবাস। চীনের দূর পশ্চিম সীমানা ও পূর্ব পশ্চিমের সংযোগস্থলে নিজেদের অস্তিত্বের প্রতিফলন ঘটিয়ে চলেছে এই জাতিসত্তার মানুষেরা। ফর্সা ত্বক, সবুজ চোখ, লাল চুল উইঘুর জনগোষ্ঠীর সাধারণ শারীরিক বৈশিষ্ট্য। মধ্য এশিয়ার প্রতিবেশী দেশগুলোর ঘনিষ্ঠ সান্নিধ্যে বেড়ে ওঠা উইঘুরদের সংস্কৃতিতে ইসলামী রীতিনীতি আচার প্রবল। গত শতকের প্রথম ভাগে জিনজিয়াং দুটি স্বল্পমেয়াদী স্বাধীন প্রজাতন্ত্রের দেখা পেয়েছে। তবে কমিউনিস্টরা ক্ষমতায় আসার পর থেকে বিক্ষিপ্ত সহিংসতার ছড়াছড়িতে বিচ্ছিন্নতাবাদের লক্ষণ দীর্ঘায়িত হচ্ছে। চীন উইঘুরদের ক্রমে আরও বেশি শুধু সন্দেহের চোখেই দেখছে না, বরং বিপজ্জনক রাষ্ট্রদ্রোহী হিসেবেও বিবেচনা করছে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউননান প্রদেশের লাগু শহরে একটি মসজিদের মিনার ও গম্বুজ ভাঙাকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হয়েছে। এই শহরে হুই জনগোষ্ঠীর বসবাস। তারা প্রায় সবাই মুসলিম। দেশটির পুলিশ বহু আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে। সম্প্রতি আদালত নির্দেশ দিয়েছেন মসজিদটির মিনার ও গম্বুজ ভেঙে ফেলতে হবে, কারণ অনুমতি ছাড়াই মসজিদের ওই দুই অংশ বানানো হয়েছিল। এরই প্রতিবাদে মসজিদের সামনে জড়ো হয়েছেন বিক্ষোভকারীরা। তাদের বক্তব্য, ধর্মীয় ভাবাবেগে আঘাত করতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই তারা মসজিদে হাত দিতে দেবেন না। বিক্ষোভকারীদের দমাতে ঘটনাস্থলে পৌঁছে বিপুল পুলিশ সদস্য। বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট ও শিল্ড পরে তারা বিক্ষোভকারীদের সঙ্গে বোঝাপড়া করছেন। একটি ভিডিওতে দেখা গেছে এক বিক্ষোভকারী হেলমেট পরা এক পুলিশকে চড় মারছেন। পুলিশও পাল্টা আক্রমণ চালিয়েছে বিক্ষোভকারীদের ওপর। অসংখ্য ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, তবে কোনো সংখ্যা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়নি। স্থানীয় প্রশাসন বিক্ষোভকারীদের চিহ্নিত করে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের সব পেজ ব্লক করে দিয়েছে। এছাড়া বিক্ষোভ চালিয়ে গেলে তাদের বিরুদ্ধে কঠিনতম শাস্তির ব্যবস্থা করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। 6 জুনের মধ্যে সবাইকে আত্মসমর্পণ করতেও বলা হয়েছে। আত্মসমর্পণ করলে শাস্তি কমবে বলে জানিয়েছে প্রশাসন। তবে বিক্ষোভকারীরা জানান, মসজিদে তারা কোনোভাবেই হাত দিতে দেবেন না। এর আগেও চীনের একাধিক প্রদেশে মসজিদের মিনার ও গম্বুজ ভাঙা হয়েছে। মসজিদগুলো যাতে সাধারণ চীনা বাড়ির মতো দেখতে লাগে, সেই নির্দেশও দেওয়া হয়েছে বিভিন্ন মুসলিম সম্প্রদায়কে। কানিস ফাতেমা, খবর সংযোগ।